শহরের লোকগুলো সকাল উঠি যেটা কর না ওই যে পায়খানা করতে আমরা ওইটা কই হারিয়ে লোকলা জেলা কন্যা স্বামী প্রতিদেবতা উল্লেখ আমার গ্রামের বেটি সওয়ালা কি কয় জানেন? পাতা তোমরা শহরের লোকগুলো কর না ইউ সেট আপ জাস্ট সেট আপ, আর আমরা আমার গ্রামের লোকগুলো কি কয় জানেন? হাট কুত্তা। তোমরা যে শহরের সাপওয়ালা যে কোন মা আমাকে খিদে লাগছে তাড়াতাড়ি ভাত দাও, আর আমার গ্রামের সাপওয়ালা কি কয় জানেন? মা মুখ ভোগ করছো কিন্তু তাড়াতাড়ি ভাত দে নাইলে আজকে বইয়ে পড়িম নে। বাবা শহরের ছাওয়াগুলো কিনে দিয়েছে মোবাইল অনলাইন বই পড়ির জন্য, আর আমার গ্রামের চ্যানেলা কি লাগাইছে দেখো। खत्म बाय बाय टाटा गुड बाय गया। শহরের লোকগুলো যে কোন মাস্ক তোমরা শহরের লোকগুলো কোন মাস্ক আমরা গ্রামের লোকগুলো কই হইলো কি করি। বাড়ির নেই ছাগল গরু আছে শুধু হাঁস, এরপরে পাটটা হবে মিস্টার মাছ। পরে সেকেন্ড পার্ট কাই কাই দেখেছেন কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ও বন্ধু কালা সাম কি মায়া লাগাইছো।